তোমাকেই ভালোবেসে গল্পটা একটু আলাদা। বৃষ্টি পড়ছিল সেদিন সকাল থেকেই। আকাশটা ছিল ধূসর, বাতাসে ভেজা মাটির গন্ধ। এমন এক দিনে অনিত বেরিয়েছিল কলেজের দিকে, চুপচাপ মাথায় ছাতা, বুকের ভিতর এক অদ্ভুত শূন্যতা নিয়ে। রাস্তা ভেজা, পাশে ঝরে পড়েছে বৃষ্টির ধারা। অনিতের মনে হচ্ছিল প্রতিটি ফোঁটা যেন কোনো স্মৃতি হয়ে ফিরে আসছে। ঠিক 1 বছর আগে এমন এক বৃষ্টির দিনে ওর জীবনে এসেছিল তৃষিতা। তৃষিতা একটা নাম, একটা হাসি, একটা চোখের বৃষ্টি, যা অনিতের জীবনটাই পাল্টে দিয়েছিল। ওরা দুজন একই ক্লাসে পড়তো। প্রথমে শুধু কথাবার্তা, তারপর ধীরে ধীরে বন্ধুত্ব। একদিন হঠাৎ অনিত বলেছিল, তৃষিতা, তোমার সঙ্গে কিছু একটা কথা আছে আমার, যদি তুমি অনুমতি দাও তো বলতে পারি। তৃষিতা বলেছিল, হ্যাঁ নিশ্চয়, কেন না। অনিত বলেছিল, তোমাকে আমি ভালোবাসি। তৃষিতাও মাথা নড়িয়ে, হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি। সে হাসিটা আজও অনিত ভুলতে পারেনি। কলেজের মাঠে বিকেলবেলা দুজন বসতো। বৃষ্টির পর রোদের ছায়া, চায়ের কাপে চুমুক, সবকিছু এতটা সুন্দর ছিল যে মনে হতো এটাই জীবন। কিন্তু জীবন তো কেবল সুন্দর নয়। একদিন তৃষিতা জানালো, তার বাবা মা এই বিয়ের জন্য রাজি নয়। তোমার চাকরি নেই, ভবিষ্যৎ অনিশ্চিত, আমি কি করব অনিত? অনিত তখন পড়ছে, জীবনের সংগ্রাম করছে। তবুও সে বলেছিল, তুই একটু সময় দে, আমি সব ঠিক করে ফেলবো। কিন্তু সময় কি আর কারোর জন্য অপেক্ষা করে? এক বিকেলবেলা তৃষিতা চলে গেল চিরতরে। কোনো ফোন, কোনো বার্তা, কিছুই না। শুধু বন্ধ তৃষিতার সোশ্যাল অ্যাকাউন্ট আর একটা ছোট্ট মেসেজ, ক্ষমা করিস অনিত, আমি পারলাম না। তারপর 1 বছর কেটে গেছে। অনিত এখন চাকরি করে, শহরে থাকে, জীবন আবার স্বাভাবিক হয়েছে। কিন্তু তৃষিতা নামের একটা ছায়া যেন প্রতিদিন পেছনে হাঁটে তার। আজ বৃষ্টি দেখে হঠাৎ মনে হলো তৃষিতাকে একবার দেখা দরকার। শুধু একবার, কোনো দাবি নয়, শুধু দেখতে চাই কেমন আছে ও। ও গিয়েছিল তৃষিতাদের পুরনো বাড়িতে। বাড়ির সামনে দাঁড়িয়ে দেখে দরজায় তালা। পাশের প্রতিবেশী বলল, ওরা শহরে চলে গেছে, মেয়ের বিয়েও হয়ে গেছে। অনেক চুপচাপ দাঁড়িয়ে রইল, তারপর হাসলো, একটা অদ্ভুত শান্ত ও ব্যথা মেশানো হাসি, যে হাসিতে নেই হাসি তবুও হাসি। ও জানে না সেটা বৃষ্টির জল না নিজের কান্না। ধীরে ধীরে পা বাড়ালো। মনে হলো হয়তো এটাই ঠিক। ভালোবাসা মানে তো সবসময় পাওয়া নয়। ভালোবাসা যে সে শুধু সুখে থাকুক, যেখানেই থাকুক। বাড়ি ফিরে এসে অনেক দেশেকের ওপর রাখা পুরনো ছবিটার দিকে তাকালো। তৃষিতার হাসি এখনো ঠিক তেমনই রয়ে গেছে ছবিতে। চোখে একরাশ আলো, মুখে অদ্ভুত শান্তি। অনেক ছবিটা আলতো করে তুলে বুকের কাছে রাখলো। চোখ বন্ধ করে মনে মনে বলল, ভালো থাকিস তৃষিতা, আজও তুই আমার গল্পের নায়িকা। বাইরে তখন বৃষ্টি পড়ছে, রাস্তায় মানুষের ভিড়, গাড়ির শব্দ, তবু অনিতের ভেতরে দুঃখ নেই। প্রেমটা শেষ হয়নি, শুধু তৃষিতা বদলে গেছে। কেউ বলে ভালোবাসা ভুলে যেতে হয়, কিন্তু অনিত জানে কিছু ভালোবাসা ভুলে যাওয়াই যায় না। ওগুলো শুধু নীরবে থেকে যায়, জীবনের এক কোণে, একটি অসমাপ্ত গল্পের মতো।